আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ট্রাইসাইকেলের ভিডিও নিয়ে। তো আমি আগে আরেকটি ট্রাইসাইকেলের ভিডিও দেখছিলাম। এই যে স্ক্রিনের উপরে যে ট্রাইসাইকেলটি দেখতেছেন, এটা হচ্ছে আমাদের ওল্ড মডেল, মানে ওইটার ভিডিও আমি একবার ছাড়ছিলাম। তো এটা হচ্ছে আমাদের নিউ মডেলের। তো এই জন্য আজকে ভাবলাম যে আপনাদের মাঝে এটা আমি একটু শেয়ার করি। তো দেখুন যে স্ক্রিনের যে ট্রাইসাইকেলটা দেখতেছেন, ওটার কিন্তু এটার আপনার কালারটা অনেক ভালো, এবং এটা আপনার রেড এবং ব্ল্যাক এবং কিছু ইয়েলো থাকার কারণে কিন্তু অনেকটা ভালো লাগতেছে। এটা আপনার চাকাটা হচ্ছে ব্ল্যাক এবং সিটটা ব্ল্যাক, এবং সামনে যে ইয়াটা অনেকটা ব্ল্যাক, অনেক সুন্দর একটি ডিজাইন করছে সাইকেলটা। তো এটা একটু আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, তারপর এটা নিয়ে আমি একটু আলোচনা করতেছি আপনাদের সাথে। তো ভিউয়ার্স, এটার আপনার মডেল হচ্ছে ফিউশন ট্রাইসাইকেল, আরএফএল ফিউশন ট্রাইসাইকেল। এটা আপনার দেখতে একদম কিন্তু মোটর বাইকের মতো, মোটর সাইকেলের মতো দেখতে পাচ্ছেন। এটার যে আপনার মানে ডিজাইন মডেলটা একদম মোটর সাইকেলের মতো, এবং দেখুন এটার গায়ে লেখা আছে কি মোটর বাইক। এটা লেখা আছে হচ্ছে মোটর বাইক, এবং দেখুন এখানে স্পিড সব কিছু একদম মোটর বাইকের মতো কিন্তু সিস্টেম। দেখুন এখানে যে আপনার চাবি দেওয়ার জায়গাটাও আছে অনেক সুন্দর, তবে এটা এমনিতে আপনার স্টিকার মারা। তো এটা দেখতে মোটর সাইকেলের মতো হলেও এটা মোটর বাইক না, এটা আপনার প্যাডেল চালিত। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, যে এখানে প্যাডেলের ব্যবস্থা আছে, অর্থাৎ এটা বাচ্চারা প্যাডেলের মাধ্যমে চালাতে পারবে। এবং এই যে সামনে যে বাটনের মতো দেখতে পাচ্ছেন 5টা, তো এগুলো বাটন না, এগুলো হচ্ছে আপনার লাইটিং এর বাল্ব আছে ছোট ছোট। এবং এই যে সামনে দেখতে পাচ্ছেন যে 2টা সুইচ আছে, একটা বাম পাশেরটা হর্ন এবং ডান পাশেরটা হচ্ছে মিউজিক। আপনারা যদি পেন্সিল ব্যাটারি দেন, তাহলে পেন্সিল ব্যাটারি লাগাইলে অনেক সুন্দর মিউজিক বাজবে এবং লাইটিং হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি স্ক্রু আছে, এটা খুললে এটা এখানে আপনি 2টা পেন্সিল ব্যাটারি ভরার মতো জায়গা পাবেন, অর্থাৎ এখানে 2টা পেন্সিল ব্যাটারি লাগাইলে অনেক সুন্দর মিউজিক হবে। এই যে দেখুন গাড়িটা কিন্তু অনেক সুন্দর। তো এই গাড়ি নিয়েও আগে আমার একটা ভিডিও আছে, ওটার অন্য কালার আপনাদেরকে প্রথমেই বলে দিছি। তো এটার প্রাইস হচ্ছে আপনার 2800 টাকা। আমি আবারও বলছি, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। এই গাড়িটা যদি আমার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমি কুরিয়ারের মাধ্যমে মানে সেল করে থাকি। তো আপনারা যদি নিতে চান, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। ওকে, সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।